আ উলফ অ্যামং শিপস, যখন সবাই নিজেকে পিওর শিট, মাছের কাটা কিনে কেন দেশের জনগণ খাচ্ছি, তোর কি বে, তোর কি, তুই আগে টাকা কামা। তুই বুঝতেছিস দেশের ইনফ্লেশন, তোর ফেসবুক পোস্টে ইনফ্লেশন কমে যাবে নাকি গভর্নমেন্ট তুই ফেলা দিবি ফেসবুক পোস্টে, কিছু করতে পারবি না। তোর ক্ষমতা কোনখানে, তোর ক্ষমতা তোর লাইফ ইমপ্রুভ করাতে, তুই তোর লাইফে ফোকাস কর। তোর যদি আইডিওলজি থাকে সেটা সাপোর্ট কর। আমাদের দেশে এখন যদি তুই কোনো একটা মানে লিটারালি মঙ্গল শোভাযাত্রা নিয়ে কথা হইতেছে, এখন কথা হলো মঙ্গল শোভাযাত্রা ভালো না খারাপ এই নিয়ে আমি কোনো কমেন্ট করব না। এখন কথা হলো ধর তোর ভাল লাগে, ধর তোর খারাপ লাগে, এই নিয়ে তো তোর 20টা বা 25টা প্যারাগ্রাফ লেখার দরকার নেই। একটা পোস্ট দিয়ে চুপ করে বসে থাক, চুপ করে পড়াশোনা কর, পড়াশোনা কর সারাদিন। এই বিখ্যাত মনে করো ফেসবুক লেখক হয়ে গেছিস, বা ইন রিয়েল লাইফে তোর আমি 2 টাকার দামও দিই না, তাহলে দরকার আছে? কোনো দরকার নেই তো। সো নিজের লাইফে তোমার মতো হও।